হ্যালো ফ্রেন্ডস, আমি সৃজনী। আমার এভরিথিং সৃজনী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম নেক্সট একটা মিনি ভ্লগ নিয়ে। আমি লাইফে ফার্স্ট অনলাইন থেকে কিউট টাইনি মিনি লাভ স্টোন রেড কালারের পেন্ডেন্ট অর্ডার করেছি। এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। এই দেখো, এই বক্সটার মধ্যে এসেছে। আমি ফার্স্টে ভেবেছিলাম ট্রান্সপারেন্ট বক্সের মধ্যে দেবে, কিন্তু ওটা নর্মাল প্যাকেটে এসেছে। আর এটার প্রাইস ছিল 125। জানি না এখন কত হয়েছে, তোমাদের একটু খুলে দেখাই। কোয়ালিটিটা খুবই ভালো। আমি এটা অল টাইম পরার জন্য নিয়েছি। সিলভার কালারের একটা চেন ছিল, চেনটাও খুব গ্লেজি, আর পেন্ডেন্টের রেড স্টোনটাও খুব গ্লেজি ছিল। খুবই ভালো কোয়ালিটি ছিল। তোমরা মনে করলে বাই করতেই পারো। পেন্ডেন্টটা খুবই কিউট, খুবই স্মল। এর ডিটেলস আমি দিয়ে দেবো। কোয়ালিটি বেটার। আমার মিনি ব্লগটা এইটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন, কমেন্টে জানিও কেমন হলো। চলো বাই।